স্বরচিত একটি গল্প পাঠ করে শোনাচ্ছি। স্মৃতিপটে আজও জীবন্ত কদম ফুলের গন্ধ। আষাঢ় নেমেছে আকাশে, জানলার কাছে টাপুর টুপুর আর বাতাসে কদম ফুলের গন্ধর সাথে মিশে এলো তোমার আমার সব স্মৃতি। কদম ফুলের গন্ধ নাকে এলেই বৃন্দাবনের সেই কদমতলার কথা মনে পড়ে, যেখানে কানাই বাঁশি বাজাতো। কালো মেঘের মতন গায়ের রং, মাথায় ময়ূর পুচ্ছ, আর পাশেই বিশাল কদম গাছ। বাতাসে ভাসত বাঁশির সুর, আর টুপটাপ ঝরে পড়তো কদম ফুল। রাধিকা জল ভরতে আসতো যমুনার ঘাটে। কদমের গন্ধে বাঁশির সুরে মিশে যেত তাদের না বলা কথা। কদম ফুল মানেই তো রাধা কৃষ্ণের প্রেম, কদম ফুল মানেই অপেক্ষা। আজ সকাল থেকেই বৃষ্টি, আমার জানলাতে এসে পড়ছে বৃষ্টির ফোঁটা। ছাদের টিনে, কার্নিশে, রাস্তার পিচে বৃষ্টির শব্দ একটা আলাদা সুর তোলে। বৃষ্টির স্নাত গাছ, পাতার ফুলগুলো দেখে মনে হচ্ছে যেন স্নিগ্ধ পবিত্র, যেন বহুদিন ধুলো ক্লান্তি ধুয়ে নতুন করে জন্ম নিয়েছে সবুজ। বহুদিনের তৃষ্ণা পেরিয়ে আজ মাটি, গাছ, পাতারা পেয়েছে বৃষ্টির সান্নিধ্য। শুকনো নদীতে জল, শুকনো মাঠে কাদা, নদীর বুকে ঢেউ আর স্রোত। রাস্তার পাশে কচি ঘাসের ডাগায় মুক্তোর মতো জল জমে আছে। আকাশের দিকে তাকালে দেখি আকাশে কালো মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে। একটার গায়ে আর একটা লেগে আছে, যেন তাদের আজ হয়েছে মন ভারী। মেঘ যখন আর পারছে না তার ভার বইতে, তখন বৃষ্টি হয়ে ঝরে পড়ছে এই ধরণীতে। আর ঠিক তখনই ভেসে আসছে কদম ফুলের গন্ধ। ভিজে মাটির সেতো গন্ধের সাথে মিশে যাচ্ছে সেই মিষ্টি ঘ্রাণ। কদম ফুলের গন্ধে আমার বুকের ভিতরটা হু হু করে ওঠে। মনে পড়ে যায় সেই কদমতলায় ফেলে আসা আমাদের দিনগুলোর কথা। মনে আছে তোমার? এই কদমের ঘ্রাণ আমাদের দুজনেরই ছিল কত প্রিয়। কলেজে ক্লাস শেষ হলেই ব্যাগ কাঁধে সোজা চলে যেতাম আমরা গঙ্গার ধারে, ওই কদম গাছটার তলায়। বিশাল ডালপালা ছড়ানো, হলুদ বলের মতন ফুলে ভরা গাছ। বাতাসে দুলতো আর টুপ করে দু একটা ফুল পড়তো আমাদের মাথায়, খাতার উপরে। তুমি ফুল কুড়িয়ে আমার চুল সাজানোর চেষ্টা করতে, তারপর পা ঝুলিয়ে বসে গল্প করতাম। পৃথিবীর সব গল্প, বাড়ির গল্প, বন্ধুদের গল্প, পরীক্ষার টেনশন, ভবিষ্যতের গল্প। বিকেল পেরিয়ে কখন সন্ধ্যা হয়েছে বুঝতেও পারিনি। নদীর ওপারে মন্দিরে ঘন্টার আওয়াজ ভেসে আসতো, সন্ধ্যা আরতির গান কানে আসতো। নদীর জলে সন্ধ্যার আলো নিভে যেত। কদমের গন্ধে হারিয়ে যেতাম আমরা দুজনেই। সময় কোথায় দিয়ে চলে যেত টেরই পেতাম না। তারপর একদিন রেজাল্ট বেরোলো, কলেজ শেষ। তুমি বললে বিদেশে পড়তে যাবে 2 বছরের জন্য। যাওয়ার আগের দিন শেষ দেখা করতে ডাকলে আমাকে কদমতলায়। কত মন খারাপ ছিল সেদিন আমাদের দুজনেরই। যাওয়ার সময় তুমি বললে ঠিক 2 বছর পর আমাদের দেখা হবে আবার, যেদিন তোমার আমার প্রথম পরিচয় হয়েছিল সেই ডেটে, এই জায়গাতেই দেখা করবে। আমাদের প্রথম পরিচয়ের ডেট আমার থেকেও তোমার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল। আমি ঘাড় নেড়েছিলাম বুক ভরা স্বপ্ন নিয়ে। 2 বছর কেটে গেল দিন গুনে গুনে। আজ সেই দিন। বুক ভরা আশা আর একটা ছোট্ট প্যাকেট নিয়ে গেছিলাম গঙ্গার ধারে। প্যাকেটে ছিল চকলেট আর ছিল আমার হাতে আঁকা তোমার ছবি। এই 2 বছরে যতবার তোমার কথা মনে পড়েছে ততবার তোমার ছবি এঁকেছি। সারপ্রাইজ দেব বলে যত্ন করে রেখে দিয়েছিলাম। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, তুমি এলে না। নদীর জল কালো হলো, মন্দিরের আরতি শেষ হলো, রাত হলো, গঙ্গার ধার নিস্তব্ধ হয়ে গেল। তুমি এলে না।
আমি বসেই ছিলাম কদম গাছটার নিচে। চকলেট গলে যাচ্ছিল হাতে, ছবিটা ভিজে যাচ্ছিল বৃষ্টিতে। বুক ভরা কান্না নিয়ে বাড়ি ফিরেছিলাম সেদিন। তারপর থেকে আজও অপেক্ষা করে গেছি, তুমি আসোনি। আজ সারাদিন ঝুম বৃষ্টি, জানলার ধারে বসে আছি, হাতে গরম চায়ের কাপ, বাইরের রাস্তা ফাঁকা, শুধু বৃষ্টির শব্দ। আমার বাড়ির পাশে কদম গাছ নেই, তবুও আমি অনুভব করছি কদম ফুলের গন্ধ, বৃষ্টিতে ভেজা সেই চেনা গন্ধ। আজও কদম ফোটে, আজও মন্দিরে সন্ধ্যা আরতি হয়, ঘন্টা বাজে, কিন্তু সেই বিকেলগুলো আমার জীবনে আর নেই, তুমি নেই পাশে। জানলার কাছে জল গড়ায় চোখের কোণেও, বুঝতে পারি না কোনটা বৃষ্টির জল আর কোনটা আমার। কদম ফুলের মতোই কিছু স্মৃতি আছে, যত্ন করে রাখলে পচে না, শুকিয়ে গেলেও সুগন্ধ ছাড়ে। আজও সবার হৃদয়ে বেঁচে আছে রাধা কৃষ্ণের প্রেম কাহিনী। আজও যমুনার পাড়ে সেই কদমতলা আমাদের মনে জায়গা করে আছে। আমরা কেউ ভুলে যাইনি সেই প্রেম কাহিনী, কিন্তু তুমি ভুলে গেছো আমাকে। হারিয়ে গেছে আমাদের প্রেম কাহিনী, হারিয়ে গেছে আমাদের দুজনের একসাথে কাটানো সময়, সেই কদমতলা আর গঙ্গার ধার। হারিয়ে গেছে আমাদের সেই সন্ধেবেলা। আষাঢ় আসে, বর্ষা আসে, কদম ফোটে, গঙ্গা বয়ে যায়, শুধু আমরা আর আগের মতো বসি না ওই গাছটার নিচে। ওই জায়গাটা এখনো আছে, শুধু আমরা দুজন নেই। তবু তুমি আজও ঠিক আগের মতোই রয়ে গেছো আমার হৃদয় জুড়ে, রয়ে গেছো আমার প্রতিটা বর্ষায় আর প্রতিটা কদম ফুলের গন্ধে। ঋতুর প্রত্যাবর্তনে প্রতি বছর আষাঢ় আসে, বর্ষা আসে, কদম ফোটে, শুধু তুমি আর ফেরোনি। আজও তোমার অপেক্ষায় আমি দিন গুনি, চাতক পাখির মতো বৃষ্টির প্রতিটা ফোঁটায় তোমার সাথে ভেজার অপেক্ষায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পাঠ করে শোনালাম স্বরচিত গল্প। স্মৃতিপটে আজও জীবন্ত কদম ফুলের গন্ধ।